হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলাকার চা খাওয়া হয়ে গেছে, সব কাজকর্ম করা হয়ে গেছে। এবার আমি রান্না চাপাবো। চলো তাহলে রান্নাটা চাপাই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলাকার চা খাওয়া হয়ে গেছে, সব কাজকর্ম করা হয়ে গেছে। এবার আমি রান্না চাপাবো। চলো তাহলে রান্নাটা চাপাই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। এখন তো তোমাদের সাথে কথা হলো না, এখন তো একটুখানি রান্না করতে করতে কথা বলছি তোমাদের সাথে। সকালবেলায় তো আমার চান হয়ে গেছে, চানের টেনশন থাকে না। সকালে কাজকর্ম করে জল টল তুলে চান টান হয়ে যায় আমার। এই রান্না করবো আজকে, কি বলবো তোমাদের সাথে ভেবে পাচ্ছি না, কারণ আমি ধরো নতুন এখন। এবার দেখছি একটা মনের মধ্যে ভয়ও কাজ করছে, ভয় থাকাতেই তোমাদের সাথে কথা বলছি। চলো দেখো, তুমি আজকে কাঠের জালে রান্না করছো, অনেক দিন ধরে ইচ্ছা হলো যে কাঠের জালে আজকে একটু রান্না করি। কাগজপত্র জমে গেছিলো, তার জন্য আজকে কাঠের জালে রান্না করছি। আর এই যে আমার মেয়ে খেলছে। চলো কাঠের জালে আজকে রান্না করছি, তোমাদের দেখো রান্না করছি। কাঠের জালে রান্না ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে অনেকক্ষণ কথা হয়নি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। বুঝতেই পারো যে সংসারে থাকতে গেলে অনেক কাজ আছে, অনেক ব্যস্ততাও থাকে। তাই চলো সন্ধ্যার সময় তোমাদের সাথে তাহলে একটুখানি আছে দুপুরবেলায় কী রান্না করেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করে দিই তোমাদের সাথে আমি কী রান্না করেছি আজকে। চলো তাহলে দেখিয়ে দিই। ভাত তো থাকেই আমাদের রান্নাতে, ভাত আছে। আর এই যে দুপুরবেলায় মাংস করেছিলাম, এই দেখো দুপুরবেলাকার মাংস করেছিলাম, মাংস আছে। আর এই যে আমরা টক করেছিলাম, আমরা টক আছে। আর কী কী রান্না করেছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়েছে। মেয়ে পড়তে গেছিলো, পড়েও বাড়ি চলে এসছে। হ্যাঁ, ওর পিসি এসছে আজকে একটু, ওর পিসির সাথেও একটু দেখা করতে গেছে ওর ঠাকুমার কাছে। আমি ওর মেয়েকে হাত পা ধোয়াবো, মেয়েকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে পড়তে বসাবো। তারপরে চলো তোমাদের সাথে যদি টাইম থাকে কথা বলবো, আর না হলে কালকে আবার। ঠিক আছে, বাই আজকের মতো। তোমাদেরকে তো বলা হলো না, আমার হাজব্যান্ড ছানা নিয়ে এসছে, তাই একটু আজকে ছানা খেয়ে নিই।